বৃহৎ মহালক্ষ্মী পুরাণ ষোদশাব্রত প্রসঙ্গে বীরবিক্রম আখ্যান এথু অন্তে শুন জনে লক্ষ্মী চরিত সদাশিব পার্বতী কহিলে যে বন্ধু শিব বলতি এ তো হুঁ লক্ষ্মী ঠাকুরাণী অতি প্রিয় ব্রত তাহাঙ্কর যেহু পুণি সুদশা ব্রত নামরে অটই তাহার সে ব্রতরে মহালক্ষ্মী সন্তোষ অপার সত্যযুগ কথা গোটি তুম্ভু কহিবা তুম্ভর মনরু সবু সন্দেহ দহিবা শিবমুখ লক্ষ্মী কথা শুণিন ঈশ্বরী অভিভূতা হেলে দেবী আনন্দরে পুণি বলন্তি হে নাথ এহা অমৃত সরস যেতে পান কলে মধ্য বুড়ি যায় শোষ আপন যাহা কহিলে মোর আগর সুদশা ব্রত বটই সর্বব্রত সার সেই ব্রত কথা কুহ নাথ শুণি বই সদাশিব বইলে কো মনে তোষ পাই শুণিবাকু আকুলিত যেবে তুম্ভ মন নিশ্চয় কহিবি সখী তুম্ভ বিদ্যমান এথু অন্তে নর নারী শুণ মন দেই যেমন্তে কহিলে লক্ষ্মী কথা উমা সাই শিব বলন্তি পার্বতী শুণ লক্ষ্মী কথা যে কথা শ্রবণে দুঃখ যায়টি সর্বথা লক্ষ্মী ব্রত দৃঢ় ওটে যাহার হৃদয় মহালক্ষ্মী তাঙ্ক ঠারে সর্বদা সদয় বীর বিক্রম নামরে থিলে নরপতি পদ্মদেশরে তাঙ্কর ওটই রাজুতি রত্নাবতী নামে রাণী থিলে তাঙ্কর ত্রিকুটেশ্বর অটন্তি তাঙ্ক মন্ত্রীবর পদ্মাবতী নামে পুণি মন্ত্রীর ঘরণী দুই নারী অটন্তি যে দুই সঙ্গা তুণে প্রতিদিন সেই দুই নারী সাঙ্গ হই স্নান ভোজন করন্তি ভিন্ন ভাব নাহি একদিনে সেই দুই জন বিচারিলে গঙ্গা স্নান করিবাকু মনরে ভাবিলে রত্নাবতী পদ্মাবতী দুহে সঙ্গ হই জাহ্নবী কূলরে প্রবেশ হেলে যায় দেখিলে স্বর্গপুরে দেবকন্যা মানে আসি গঙ্গার স্নান করিত সোমনে শুচিমন্ত হই সেই কূলকু আসিন একই মণ্ডল কাটি যতন ভাবেন মহালক্ষ্মীঙ্কর পূজা করুছন্তি তহি এমন্ত কথা দেখিলে দুই নারী যাই অত্যন্ত হরষ মনে তাহাঙ্কু বুঝিলে সাষ্টাঙ্গ ভাবরে প্রণিপাত তহি হেলে বলন্তি কেবল পূজা করুছ কাহার কি ব্রত ওটই এথে মিলে কেউ ফল কেমন্ত বিধিরে হু পূজা যে হুই আমঙ্কু সে ব্রত বিধি কুহস মুঝাই আমে দুহে সেই ব্রত করিবু নিশ্চয় দয়া বহি আমঙ্কু সে ব্রত বিধি কহ শুনি দেব কন্যাগণ তাহাঙ্কু কহন্তি এ ব্রত করিবাকু যেবে কি তুম্ভ মতে তেবে তুম্ভ আগে সবু কৌচি বুঝাই বেনি যুবতী গো শুন এক চিত্ত হয়ে তাহা শুনি রত্নাবতী পদ্মাবতী দুই কর জোড়ি বসিন শুনিলে শ্রদ্ধা বহি আনন্দে দেব কন্যা এ বলন্তি গো শুন মহালক্ষ্মী পূজা আম্ভে করু প্রতিদিন শুনি সখী দুহে হই আনন্দিত মন দয়া করি কহ তুম্ভে এ পূজা বিধান কিস ফল মিলে এই ব্রত আচরিলে দেবকন্যা এহা শুনি শুন শিব ইলে শিব বই বলন্তি পার্বতী ম কহিবা শুন দেবকন্যা ব্রত বিধি বলন্তি এ শোন মহালক্ষ্মী অটন্তি যে বিষ্ণু পাঠ রাণী চতুর্বর্গ ফল প্রদা দুঃখ বিনাশিনী সেই মহালক্ষ্মীঙ্কর অটে এই ব্রত যে ব্রত পালনে লক্ষ্মী সদা হন্তি তৃপ্ত শুক্লপক্ষ দশমী যে তিথি হইথিব পুণি সেই দিনটি যে গুরুবার হেব পড়িথিলে জাণি এই পরি শুভ দিন প্রশস্ত অটই লক্ষ্মী ব্রতর বিধান মুরুজ কাটিব তহি হলদী গুণ্ডরে অক্ষত গুয়াদশটি আনিব সত্তরে সংগ্রহ করিব পুণি দশকে রাধু দশ বর্ণ পুষ্প সেথি লাগি লোড়া হেব পাঞ্চ বর্ণ শুক্ল লাল পাঞ্চ বর্ণ হেব দশ ক্ষীয় পাঠ সুতা আবর আনিব ত্রিগুণ করিণ সেই সুতাকু বলিব নমিলিলে পাঠ শুক্ল সুতা যে বলিব ক্রোধহীনা বিরাগীণ পুণি দয়াবতী
ইন্দ্রিয়দমনি শুচি প্রিয়া শুচিবতী সত্যবাহিনী সেদান শিলা ক্ষমা শিলা লোভশূন্যা বলি নাম করি জপ মারা লক্ষ্মীঙ্গ নামরে দশ গোটি গণ্ঠি দেব হৃদয়রে মহালক্ষ্মী স্মরণ করিব সুতাদশ ক্ষীয় ঘৃতে ডুবাই তোলিব নানা পুর দেই পিঠা দশটি গড়িব ছেনা নারী কেল যুগ আদি করি পুর পকাইণ বাসদ্র জিরা ও কর্পূর পদ্মে কলে খিব যাই পূজার স্থানরে বরণ করি ডাকিব তহু আচার্যরে হেমন্ত বিধান লক্ষ্মী ব্রত যে হুই পদ্ম পুরাণে বিক্রম রাজা কথা কহি বিক্রম নৃপতি কথা শঙ্কর বলন্তি নির্বিষ্ট চিত্তরে হেমবতী যে শুণন্তে শিব বইলে অপূর্ব দেশ নর সাই চন্দ্রশেখর বলিন নামকু যে ঘেনি সুলক্ষণা বলি তাঙ্ক থিলে পাট রাণী দুলণী নামরে তাঙ্ক মন্ত্রীঙ্ক ঘরণে পরলোক গলে দুহে এক সময়ে যমপুরীরে যাইন উপস্থিত হুয়ে ধর্মরাজা দুহিঙ্কর দেখি পাপ পুণ্য মন্ত্রী নারী পুণ্য হেতু পাইলা সম্মান রাণী বলে রাজ রাজেশ্বর ওটে মহি মোর অন্ন ভোজি মন্ত্রীঙ্কর নারী এই কেনে মতে নিচ কল তাঙ্কু উচ্চ করি এথির বৃদ্ধান্ত কুহ ধর্ম অধিকারী রানী মুখু সুযম রাজা শুনিল এপরি কহিলে এঠারে পাব পুণ্য যে বিচারে বড় সান রাজা প্রজান দেখে মু কিছি ফল ভোগ অনুরূপে যে জেনে করিছি ধর্মহীন জন হুয়ে চাণ্ডাল ঋষহীন চাণ্ডাল হুই উচ্চ থিলে পুণ্যমান পুণ্যকর্ম ন আচরে যেউ মূঢ় নর সমান কোষণ পান্তি আসি আম্ভপুর আগরাণী করি নাহিঁ তুমে লক্ষ্মী পূজা লক্ষ্মী ব্রত পাড়িথিলা মন্ত্রীর ভারি যাও পুণি মর্তে যাই এবে এ ব্রত পাড়িবু জগত মধ্যরে তুহি শ্রেষ্ঠ বলাইব যমর বচনে রাণী জন্ম ইচ্ছা কলে লক্ষ্মী ব্রত পালি পুণ্য অর্জিলে ভাবিলে এইপরি কেতে দিন দেখু বিতি গলাম মন্ত্রী ঘরে সুলক্ষণী জন্ম লভিলাম দুলণী মন্ত্রী ঘরণী জন্মে রাজা ঘরে সখিত জন্মিলা পুণি দুহিঙ্গ মধ্যরে বিধি বিধানরে তাঙ্গ বিবাহ হইলাম যে যাহার যোগ্য বর আসীন মিলিলাম জ্যৈষ্ঠ শুক্ল দশমী যে গুরুবার দিন মন্ত্রীঙ্ক নারী কহিলা রাণী সন্নিধান আজি শুকল দশমী অটে গুরুবার লক্ষ্মী পূজিবাকু আজি করিয়াছি স্থির রাজাকু কহন্তে রাণী আয়োজন কলে নররে চুন বলি চাঁদুয়া টাঙ্গিলে লিখিত হই রাণী সুদশা ব্রতরে শুদ্ধ চিত্তে মহালক্ষ্মী স্থাপন যে কলে মণ্ডল কাটিলে ভোগ রাগস জাড়িলে সুগন্ধ ফুল চন্দনে পূজা আরম্ভিলে দশখিয়া পাঠ সুতা ত্রিগুণ বলিণ দশ গোটি গণ্ঠি দেলে লক্ষ্মীকু স্মরিণ প্রথম গণ্ঠিরে লক্ষ্মী নাম উচ্চারিলে কমলা নাম দ্বিতীয় গণ্ঠিরে কহিলে পদ্ম বলি নাম তার তৃতীয় উচ্চারে হরিপ্রিয়া নাম গোটি কহে চতুর্ধরে পঞ্চম গণ্ঠির নাম দারিদ্র্য ভঞ্জনী কমদ ষষ্ঠে সপ্তমে গজ বাহিনী চঞ্চলাকু চিন্তা কলে অষ্টম গণ্ঠিরে জানকী নবমে যে রুক্মিণী দশমরে দশ নাম স্মরি দশ গণ্ঠি পকাইলে হস্তে ব্রত বান্ধি রাণী পূজা বঢ়াইলে দিন কটাইলে পিঠা বোনা সে যে করি জয় মহালক্ষ্মী নাম আনন্দে উচারি দিনে মন্ত্রী ভারী যার ব্রত হরি গলা ন পান্তে ব্রত খোঁজি উপাসে রহিলাম দেখু দেখু উপবাসে কোটে তিনি দিন মন্ত্রী দেখিলা ভারি যা দেহ হেলা ক্ষীণ আকুলে খোঁজিলে মন্ত্রী চৌদি গ যাই চিন্তিত হইলে ব্রত কাহিঁ সে ন পাই ভারি যাকু বহু মতে বুঝাই কহিলাম কেমন্তে বঞ্চিবু প্রিয়ে কহ মতে ভোলাও ব্রত গোটি কেউ আড়ে হজি গলা মোর খোঁজি আনি দেব যে বেপি
muniro priyamukhu suni mantri gole raja paso brato hoji baro kotha kohile prokaso bhorajamo potni brato ke uthi hoichi tenu potni moro dhoke pani no piuchi onaharo hetu taro deho hue khino rani go puruna brato korundu prodan suni raja mantri kotha dukhito hoile অপেক্ষা করো হে মন্ত্রী বলিন বইলে রানী হংসপুরে রাজা গলে তোর বরে পুরুণা ব্রত গোটিয়ে মাগিলে রানী রে মন্ত্রী নারী পাই রানী মহি আসিছি ব্রত তার হজিবার পাণি ন ঢোকুছি ক্রমে ক্ষীণ হইলাণি দেহ গোটি তার পুরুণা ব্রতকে দেই প্রাণ রক্ষা কর মান মোর কথা মানি ও মানিয়া নুহ মোর অনুরোধ তাকু ব্রত গোটি দিও রানী বইলে কদাপি ব্রত মুন দেবী ব্রত দেলে রাজ্য জীব নির্ধনী হইবে রাজা বইলে সম্পত্তি জীব যেবে যাও মন্ত্রীর ভারী যা সখী জীব দান পাও এতে কহি রানী করু ব্রত ঘেনি গলে মন্ত্রীঙ্ক করে তক্ষণে সমর্পিণ দেলে ব্রত গোটি নেই মন্ত্রী ভারী যাকু দিয়ন্তে ব্রত পাই মন্ত্রী নারী কলা শির ব্রতে বান্ধিলা হস্তরে মহালক্ষ্মী কি সুমরি আনন্দে ঢকিলা জল পাইন যে করে অল্প দিনে রাজ্যরে ঘটিলা বিপদ হারিলে রাজন রাজ্য আবর সম্পদ ধন হরি জুর গলে সকল ন কর ধনহীনে নরপতি পায়ে হতাদর নিজ প্রাপ্য ন পাতি কর্মচারী গণ রাজাঙ্কু নিষ্ঠুর বাক্যে গলে অপমান ধন দেই ন পারিলে রাজ্যরু বাহার আম্বে বসাই বুয়াণি যোগ্য নরবর লাঞ্ছিত ও অবজ্ঞাত হইনু পৈস তক্ষণে মিলি যাই রানীঙ্ক আস কহিলে সকল কথা রানীঙ্কু বুঝাই অনিষ্ট ঘটিব নিশ্চয় এটি থিলে মুহে রাজা মুখ শুনি রানী বইলে হে দেব জহি জীব নাথ মতে সঙ্গতরে নেব দুঃখ সুখর সঙ্গিনী অটইয়ে মুহি জহি জীব মু রহিবি তুম্ভ ছায়া হয়ে রানী কহন্তে মন্ত রাজা বাহারিলে রানী সহ দুই পুত্র সঙ্গতরে নেলে এইপরি চারিজন এক মেল হই রাজ্য ছাড়ি চালি গলে মনে দুঃখ বহে অনাহারে পথশ্রমে কাতর হইলে বেণী পুত্রঙ্কর কষ্ট নস কহিলে ক্ষুধারে কাতর দুহে চালি ন পারন্তি অবশ হইলা পাদ সুকুমারতী মহালক্ষ্মী সদা দৃষ্টি রখে তাঙ্ক পরে পুত্রঙ্ক দুর্দশা মাতা সহিণ ন পারে মায়ারে রাজা রানীঙ্কু বাট বোনা কলে এক সাধবর ঘরে যাই ন মিলিলে রাজাঙ্কু দেখি সাধব সমাদর কলে নিজ অন্তপুরে তাঙ্কু ঘেনি ন যে গলে দুঃখ কথা রাজা মুখ শুনিলা সাধব বইলে এটি কি চিন্তা কিংবা নরধব সুখ দুঃখরে গঠন এ মায়া সংসার এটি কি সুজ্ঞানী জনে নুহন্তি কাদর সুখ পরে দুঃখ দুঃখ পরে সুখ হই চক্র পরি দুঃখ সুখ সদা বুলু থাই সাধবর কথা শুনি রাজা পাই তোষ পুত্র দুহিঙ্গুর খাই চলিলে বিদেশ রাজা রানী যাই এক অরণ্যে পশিলে খাইবা পাইঁ সেঠারে কিছু ন পাইলে ফলমূল ন মিলই কিস বা খাইবে পোখরী হইলা দৃশ্য সেঠারে দইবে পোখরী কূলকু যাই ন দেখিলে পাণি হতাশ হই বসিলে তহ রাজা রানী ক্ষুধারে আকুল হই রানী কি চাহিলে অছি চাউল মানক রানী যে কহিলে রাজা বইলে তহিঁরু কিছু রাঁধি দিও ক্ষুধারে জলই পেট শান্তি যে করাও এহা কহি নরবর গলে যে স্নাহানে বনু কাঠ আনি রানী বসিলে রন্ধনে
রাজা দেখিলে জ্বরে এ কমলা মাছ, রানী পাশে আনি দেলে নমনি ন তুচ্ছ। রাজা বুঝিলে রানীকু মাছ পড়ি দিও, খাইবাকু মন মোর হেউছি অথয়। মনে মনে চিন্তি রানী সে মাছকু নেই, অগ্নিরে পকান্তে মাছ গলা যে পড়ায়। স্নানু ফেরিন রাজা সেঠাকু আসন্তে, দেখিলে বিমর্ষে রানী বসিছি এ কান্দে। রাজা পচারন্তে দুঃখর কারণ, অসম্ভব দেখিল শুণ নৃপরাণ। মৃত মাছ পড়িবাকু দেইথিল আনি, পকান্তে অগ্নিরে জিঁ পোষে পাণে। লক্ষ্মী ছাড়ি জানতে আম্ভ কপাল পড়িলাম, মৃত মাছ জীব পায়ে কিয়ে বা শুনিলাম। আশ্চর্য মণিলে দুহে দেখি এই রীতি, মলুখ ভাত খাইন নভিলে ধ্রুবতী। রাজরাণী বনে বনে বুলন্তি এপরি, ভোক শোষ পেট ক্লেশ আদি সহ্য করি। প্রবেশিলে কমলিনী নামে এক দেশে, শাল বৃক্ষ দেখি তার মূলে যাই বসে। অত্যন্ত কাতর চিত্তে লক্ষ্মীঙ্ক চরণ, রাজরাণী হৃদয় মধ্যে করন্তি স্মরণ। অশ্রু নেত্রে মহালক্ষ্মী স্তুতি আরম্ভিলে, আউ ন সহে কষণ বলি ন বইলে। সাগর দূরণী মাগো বিষ্ণু পাট রাণী, এবে কৃপা কর মাগো সংকট তারিণী। সন্তানরে অপরাধ নঘেন জননী, জগতর মাতা তুম্ভে কলুষ নাশিনী। এইপরি বহুস্তব কলে রাজা রাণী, সন্তুষ্ট হইলে মহালক্ষ্মী তাহা শুনে। মায়া করি তহু মাত হইলে প্রকাশ, রাজা রাণীঙ্কর হৃদয় কলে কনিবাস। সে রাজা রাণীঙ্কু বাট গোড়াই ন নেলে, কমলিনী নগ্রে যাই প্রবেশ প্রবিষ্ট হইলে। রাজা রাণী বিচারন্তি বসিণ একান্তে, রাজা বলে রাণী মনে যাগুছি এমন্তে। বাট চালি চালি কষ্ট আউ ন সহই, কেউ ধনবন্ত ঘরে চাকিরি নেবয়ে। যাহা পাই বিতুম্ভঙ্কু তোষিবি সেথিরে, রাণী বইলে রাজন আসে মো বিচারে। মো মধ্য সে বিকা হই রহিবি তা ঘরে, কর্ম ফেরিলে খটিবি তুম্ভ শ্রী পয়রে। এমন্ত বিচার করি নগরে বুলিলে, নিজ মন্দ ভাগ্য ভাবি ভাসে অশ্রু জলে। রত্নাকর নামে সাধু সে নগরে বাস, লক্ষ্মী মণ্ডপরে সে উথিলে উপবেশ। এতেবেলে রাজা যাই আগরে মিলিলে, ধীরে ধীরে রাণী অন্য বাট ধরি গলে। রাজাঙ্কর মুখ চাই সাধব বিচারে, বড় ঘর পুয় হেব ঘেনুছি মনরে। আসিবা কারণ পুছে রাজাঙ্কু সাধব, রাজা বলে রহিবাকু ঘর খণ্ডে দেব। ভিক্ষা করি দ্বারে দ্বারে বসিবি উদর, সাধব বলে ভিক্ষুক নাহি মনবর। সংস্থান নাহিটি দেলু আমর তু আবর তুম্ভর, মূল খটি মন সুখের মোর পুর। সাধব কথারে রাজা সনমত কলে, ক্ষীরি সাণ কার্যে সাধু তাঙ্কু রখাইলে। তেণে রাণী ধীরে ধীরে করন্তে গমন, পুষ্করিণী তীরে পৌঁছিলে ততক্ষণ। সর্বশূন্য হই রাণী চিন্তাকৃষ্ট মন, সেদিনটি শনিবার সব তুমি জানো। সাধবাণী সাত বহু ঘেনি সঙ্গতরে, সান নাতুণীকু ধরি মিলিলে তুঠরে। স্নান পাই সর্বে পৌঁছিলে জলে যাই, অদ্ভুতে রাণী সেই জলরে পশয়ে। রাণীঙ্কু দেখিন সাধবাণী বিচারই, অপূর্ব সুন্দরী নিশ্চয় মায়াবিনী কেহি। তথাপি সে সাধবাণী তাহাকু পুছিলে, কেউ দেশে ঘর কিম্পা এঠাকু হইলে। রাণী বলে মোর দুঃখ নসরে কহিলে, জহি রহে দুঃখ মতে ঘরে সদা কালে। হরাই সম্পত্তি আগ বুলুছি মুহি, স্বামীঙ্ক সঙ্গতে কেতে কাল এহি মহি। ভিক্ষা আসে স্বামী মতে ছাড়ি গলে কাহি, নিরিমাখি হই এতে রহিয়াছি মুহে। শুনি সাধবাণী হৃদয় হইলে সদয়, মোর সঙ্গতে আস ন হুয়থয়। রাণী বইলে যদ্যপি রহে তুম পাশ, সত্য কলে তেবে মোর হইব সাহস। সাধবাণী বলে কহ যাহা তু বিচারু, সত্য মু করুছি শুণ কিম্পা উডরু। রাণী বলে উচ্ছিষ্ট মু ন ছো
soy mi caro, no doy mi palo nadie, vos no aboro, no percibo pulso pase y ni miedo no, cada vani a su ni anondito mono, no malo mono de tu me y eco taco soti, se y camo con ibacu, judasi chonde, moro gio, oiro ibacu moro pure, su nito seranito, un gole son gotore, daso dasi hoy raya rani quiero hile, lakmingo krupa hetu edo salo mile, etu onte ya gotila suno prane sori, bhakta panchano nasrota apone sori. Shiva boile sadhava dine bhato nei, rajanko mundore dei biloku bachaloye, rajanko durdosa dekhi lakmi guto kole, rajanko mundoru patro phoponai dele, sadhavaro puo raja sangatore thilam, patro pori jante dekhi bahu krodho kolam, gali deva kupasoku asante se dhai, tatastha hoile raja mukho chandro chahe, morosi rajanko kichhi na kahi পারিলাম উনি ভাত তৃণ আনি রাজা সঙ্গে গলাম এইভাবে ভূত পণে খটন্তি রাজন চাহু চাহু গত হই গলা কেতে দিন দৈবে সূর্য পরাগ সেই দিন পড়ই নদী স্নানে পুরবাসী মানে চালি ছয়ে স্নান লাগি সাধবাণী মধু বাহার বাহারিলে কাত বহু সঙ্গতরে রাণীঙ্কু ডাকিলে রাণী বলে তুমে মানে চাল আগ হই যাউ চিন ভাড়ন্তু তুম্ভ পছে মুহে সাধবাণী ঝিও বহু নাতুণি এ শুনি অলঙ্কার পেটি রাণী পাশে দেলে আনি স্নান করি বাকু সর্বে তহু চলি গলে পিতুলাটিয়ে যে রাণী খড়িরে আঙ্কিলে রাজহংস পরি রূপ পিতুলাটি সেই জাম্প দেলা অঙ্কা পিতুলা যে প্রাণ পায়ে আচম্বিত অলঙ্কারে পেটি ধরি করে পলকে সে পুরাইলা আপনা ঘর ঘরে অদ্ভুত এ দেখি রাণী বুদ্ধি হরি গলাম কেবা ব্রতে জীব মতে মনে বিচারিলাম স্নান সারি সাধবাণী মিলিলে মন্দিরে স্নান কুন যাই রাণী দুঃখে থিলে ঘরে বহু ঝিও রাণী কি মাগিলে অলঙ্কার রাণী বইলে সকল করিল বিস্তার বইলে অঙ্কা পিতুড়া জীব যে পাইলাম অলঙ্কার পেটি গিলি পুণিলি ন হেলাম এটি কি তুম্ভর ইচ্ছা কহিব যে বন্ধ সহিবি সকল মোহি হেলে হে প্রাণান্দ তাটকা হইলে সাধবাণী এহা শুনি লক্ষ্মী দ্রোহী এই ভাবিলে মনে পুণে অন্য অলঙ্কার ঝিও বহুঙ্কু যে দেলে তদন্তে স্নান করি রাণী এ চলিলে দুঃখ কষ্টে এই পরিদিন চলি গলাম মাঘ শুক্ল দশমীরে গুরুবার হেলাম লক্ষ্মীঙ্ক সুদশা ব্রত পড়িলা যোগরে পোড়া পাণি দেই সাধবাণী লিপে ঘরে শুক্লবাসে ঘরে মঝি খুণ্ট বেড়া কলে মনর আনন্দে পূজা ঘর সজাইলে খটুলি উপরে তই লক্ষ্মীঙ্কু বসাই পাট চাঁদু আটাণিলে আনন্দিত হয়ে দশ গোটি দুও আনি দশটি চাউল শুক্ল পাট সুতা দশ হাত করি ঠুল দশ ক্ষীরে ত্রিগুণ করি সাধবাণী দশ গোটি গণ্ঠিত হি পকাইলে পুণে নানাদি সুগন্ধ দ্রব্য যতনে রখিলে ব্রত পূজার বিধান মানস যাইলে দশ গোটি মন্ডা দশ পুরে গড়িলে পূজায়োজন মান বিধি মতে গলে মজিছন্তি মহানন্দে পুর নারী মানে আনন্দে পুরীরে রাণী নেই ন আস্থানে আগে মায়ে কিবা ব্রত করুছ আজ দেখুছি সকল নারী হেউছন্তি সজ সাধবাণী বইলে সুদশা ব্রত লক্ষ্মীঙ্ক সকল ব্রতে সার এই ব্রত তহু রাণী পুছা কলে ব্রত করিলে কেমন্তে ফল মিল শুনিবি কহিলে সাধবাণী বইলে সুদশা ব্রত এই লক্ষ্মীঙ্ক কৃপারে ইচ্ছা মত ফল পাই যে যে মন্তে মনাশন্তি লক্ষ্মী দিয়ন্তি তারে ইচ্ছা হেলে এই ব্রত কর আম্ব ঘরে সাধবাণী কথা শুনি রাণী দোষ হেলে স্নান সারি ব্রত কর্মে মন বোলাইলে কেমন্তে করিবি কিস হাতে নাহি ধন একান্ত চিত্তরে মহালক্ষ্মী কলে ধ্যান
সাধবাণী সহিতরে সবু যোগারন্দি ভক্তি ভরে মহালক্ষ্মী হৃদয় সুমরন্দি লক্ষ্মী দেবী বিজে কোলে সাধবীর ঘরে পাট লুগা সাধবাণী পিন্ধান্তি শ্রদ্ধারে পাটর বিছোনা নেত মুচুলি পকাই খটুলি পরে লক্ষ্মীকে বিজয় গরায়ে পূজা পাঠ করাইলে বরিণ ব্রাহ্মণ হুলহুলি দেউছন্তি পুনরারিয়ণ যাহাঙ্ক মনে যে মন্তে মনাসীন থিলে পাদে পড়ি মাতা পাশে সবু জনাইলে দেখি দেখি রাণী তো বহুত বিনয়ে আকুল হইল পড়ে মহালক্ষ্মী পায়ে অজনা নাহি তুমঙ্কু মাতা দুঃখ মোর সহিলিনি বহু দুঃখ এবে কৃপা কর হেমন্ত জনাই করি রোদন করন্তি লক্ষ্মী পাদে পড়ি রাণী শ্রুতি আরম্ভন্তে কমল দল বাসিনী মাগ দয়াময়ী শ্রীহরি প্রেয় শ্রী মাগ বরুণ তনয়ী জগজন পড়ি দাত্রী ত্রৈলোক্য পারিণী দুরিত নাসিনী মাগ সংকট তারিণী পরম বৈষ্ণবী মাতা জনক নন্দিনী শরণাগত পালিত মহিমা রুক্মিণী সর্বসন্তা পহারিণী বারে কৃপা কর তো ভয় পাদে মাগ শরণ মোহর বহুমতে শ্রদ্ধা যুক্তে স্তুতি কলে রাণী পুণি প্রসন্ন হইলে লক্ষ্মী ঠাকুরাণী স্বপ্ন প্রায় চেতাই ন দেলে দর্শন বইলে গো রাণী এবে শুন মো বচন হেলা করি মোর ব্রত দেলু তো অপরে তেণু এ অপার দুঃখ পাইলু সংসারে একে তো ভক্তিরে মোহি হইলি সন্তোষ পুণি পাইবু তু স্বামী পুত্র আউ দেশ এতে কহি মহালক্ষ্মী অন্তর্ধান হেলে মহানন্দে রাণী তাঙ্গ চরণে পড়িলে সুদশা ব্রতর পূজা বিধি বঢ়াইলে হুলহুলি দেই সর্বে যে ঝাপুরে গলে ব্রত পিন্ধি পিঠাপণা কলে ক ভোজন সুদশা ব্রতর কথা হেলা সমাপন শিব বইলে রাজ্যরে লাগিলা কগুল প্রজামানঙ্ক মধ্যরে বঢ়িলা কন্দল সমস্তে বইলে রাজা এথি হেতু মুহি এইপরি পরস্পরে লাগে কলি তহে অতীব সুদক্ষ যে সুজান মন্ত্রী বর প্রজাগণে ডাকি সেহু কলে ক প্রচার তুমে সর্বে রাজপদে বলাউছ মন মোর পরামর্শ সর্বে মন দেই শুণ বিধান অছি যেমন্ত রাজা হইবার কৌছি সেসবু কথা করিণ বিস্তার প্রথা কলি কর কিম্পা আপনা মধ্যরে মো কহিবা কথা ঘেন ধীরে সুবিচারে মন্ডি করি পাট হস্তি সুবর্ণ কলস তাহাপরে থই করি বুলাইব দেশ কলস ঢালিব হস্তি যাহার মুণ্ডরে বসিবাকু ভাজন সে রাজাঙ্ক গাদিরে মন্ত্রীঙ্ক বচন শুনে তুষ্ট যে সমস্তে পাট হস্তি মন্ডাইলে সকল হেতুরিতে সুবর্ণ কলস তার থর হস্তে দেই মুকতি দেলে হস্তি কি যাও বলি কহে কলস নেই ন হস্তি পথ গলা বাহি যেউ পথে গলে রাজা সে অনুসরই বাদ্যকার মানে তার সঙ্গে চালিছন্তি বহুবিধ বাদ্য পথে পথে বজাবন্দে বহু সহীন সামন্ত অছন্তি অনুসরি বুলি বুলি প্রবেশন্তি রত্নাকর পুরে কমলিনী নগ্রে হস্তি হইলা প্রবেশ নচলই হস্তি আসি সাধুগার দেশ মণ্ডপ উপরে বসিথিলে নরপতি তাঙ্ক পাশে দোড় বড়ে গলা পাট হস্তি সুবর্ণ কলস ঢালে তাঙ্কর শিরে শুণ্ডটে কি করিব বহু মান্য করে শুণ্ডটে কিণ তাঙ্কু পৃষ্ঠে বসাইলা মহানন্দে বহু বাদ্য গরজি উঠিলা সৈনি সামন্ত যথা মান্য দেখাইলে রাজ্যে ঘেনি যা পাই অথয় হইলে মন্ত্রী সহ প্রজাগণ মিলিলে তৎক্ষণ শ্রদ্ধাভরে রাজপদে কলে কবন্দন বেশকারী মানে রাজা বেশ পিন্ধাইলে রত্নাকর সাধু দেখি তা টকা হইলে সাধবকু সব কথা বলে মন্ত্রী বর আনন্দে সাধব নেতৃ বহে অশ্রুধার রাজাঙ্কু কহিলে যৌ করি যথা মান্য অপরাধ করিথিলে ক্ষমিব আপন রাজা বলে তুমে মোর বিপদে সহায়
পশিলে যে অন্য দেই হইন সহায় সহজে মোর ধর্ম পিতা যে হইল মোর মন্ত্রিত্ব পদে হুয় তুম্ভে সল জেনে সাধু বাণী আসে রাণী হস্ত ধরি দেখিন সাধব মরে বহু ভয় করি বইলে সাধু বাণীকু মন্দ কর্ম কলু দাসী পুনরে রাজাঙ্ক রাণীকু রখিল রাণী বইলে সাধব মোর কথা শুণ ধর্ম পিতা সাধু তুমে ধর্ম জান কন্যা পরি অতি স্নেহে পালিল যে মতে তুম্ভ যোগু দীক্ষিত মু হেলি লক্ষ্মী ব্রতে অন্তপুর নারীগণ বাহারি আসিলে রাণীকি চরণে সর্বে প্রণাম যে কলে অপরাধ মাগি সর্বে রাণীকি সজান্তি রাণী ধরি করি ধরি রাজা পারু সে মিলন্তে সাধবাণী পাশে যাই বইলে রাজন কুটুম্ব ঘেরি মোর রাজ্য আস হে বহন এতে কই রাজা তাঙ্কু সঙ্গতরে নেলে হস্তিপরে রাজা সুখে বসিন চড়িলে রাণী সঙ্গে সাধবাণী থিলে হান্দোলারে মিলিলে সকল যাই পুষ্করিণী তীরে দেখিলে দুইটি মাছ পড়িয়াছি তহি রাজা রাণী হসিলে যে পরস্পরে চাহে অল্প দূরে মহালক্ষ্মী ব্রাহ্মণ রূপরে বেণী রাজপুত্রে দেই চলিবলে ঘরে পুত্র পাই রাজা রাণী হেলে মহাসুখী প্রজামানে আনন্দিত বেণী পুত্রে দেখে রাজ্যে প্রবেশিলে রাজা রাণী দুষ্ট মন সর্বে সুখী হেলে পাই রাজা পুরাতন অন্তপুরে রাজা রাণী হেলে বড় বেশ রাণীকু বুঝিলে রাজা বসাই ন পাশ কিপরি ফুটিলা ভাগ্য বুঝি ন পারই রাণী বইলে কহুছি শুণ মন দেই দাসী পণে সাধবর ঘরে রহিলি সর্বদা মহালক্ষ্মীঙ্কু হৃদয় স্মরুলে দেবে সেদিন সুদশা ব্রত পড়ি লই সাধবাণী আজ্ঞা পাই ব্রত কলি মুহে ব্রতর বিধান কহে শুণ মন দেই দশটি তণ্ডুল দশ গোটি দুব জাণ দশ হাত পাট সুতা তিনি সরি হেব দ্বিগুণ করিণ পুণি দশ গণ্ঠি দেব বাড়ুব সুতা হইলে প্রশস্ত ওটই বাহু বাড়ুব ঝিও রটে তাহা কাটি বয়ে লক্ষ্মী নাম প্রতি গণ্ঠিরে যে সুমরিব দক্ষিণ হস্তরে সেই ব্রতকু বাঁধিব দশটি মণ্ডা গড়িব দেই দশ পুর নৈবেদ্য পাই রহিব সবু উপচার মাঘ শুক্ল দশমীরে হেলে গুরুবার সুদশা ব্রত পড়িব কহিলে ছামুর ব্রত করিবার বিধি চৌদ বরষ উচারি উজাইব ব্রত গোটি বর্ষ হেলে শেষ এই ব্রত করিবারু লক্ষ্মী দোষ হেলে রাজ্য পরজাঙ্কু মাত ফেরাই ন দেলে যেণু পিন্ধিবা ব্রতকু মন্ত্রী করে দেল লক্ষ্মী অনাদর করি রাজ্য ভ্রষ্ট হেল যেতে বুঝাইলে রাজা তাহা ন মানিল বনে বনে বুলি পুণি দাসত্ব করিল শুনি রাজা লক্ষ্মী ব্রত শ্রবণ মানসে বরিলেখ সুব্রাহ্মণ মনর হরসে লক্ষ্মী ব্রতর মহিমা শুণ সুজ্ঞ জনে ধন জন গোপ লক্ষ্মী বড়ে অনুক্ষণে পতিব্রতা রমণীঙ্গ এ ওষা প্রধান শুদ্ধ ভাবে কলে স্বামী হুয়ে ভাগ্যবান সকল সুখরে সুখী সম্পদ নিশ্চিতে পদ্মপুরাণে কথিত ছই যুগতে যৌ নিষ্ঠা করি রাজা কলে হি ব্রত কৈলাস বলে সুখী হইলে সমস্ত হরি।